আজকের রেসিপি স্বাস্থ্যকর চিকেন স্টু। প্রথমে কড়াতে দেবো সাদা তেল, 1 চামচ বাটার, এলাচ, দারচিনি, তেজপাতা, স্টার মশলা, ভীষণ স্ট্রং ফ্লেভার, একটু ভেঙে দেবো। আর দেবো রসুন কুচি, আদা কুচি, হালকা একটু কালার চেঞ্জ হলে দিয়ে দেবো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। আমি এখানে হাড়যুক্ত লেগের পিস নিয়েছি। চিকেনটাও হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর যোগ করব সবজি। আমি এখানে ব্যবহার করছি টুকরো করে কাটা গাজর, একটু বড় করে কাটা বিনস ও 2টো কাঁচা লঙ্কা। পেঁপে, আলু কিংবা টমেটোও ব্যবহার করতে পারেন। সব সবজিগুলো একটু ভেজে নেব, তারপর দেবো স্বাদ মতো লবণ। স্টুতে জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে যাতে সবজিগুলোও ভালোভাবে সিদ্ধ হয়, আবার একটু ঝোলঝোলও থাকে। সব শেষে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে 20 মিনিট রান্না করে নেব। ঢাকা খুলে সামান্য একটু কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে